বালের খবর রানা মাল্টিমিডিয়া বিডি খবর পড়ছি বালের রানা। এবার বিস্তারিত। বাল শুধু একটা শব্দ না, বাল হচ্ছে কোটি কোটি মানুষের প্রতিবাদের অস্ত্র। তুমি আমার বাল করতে পারবা। বাল হচ্ছে কোটি কোটি মানুষের হতাশার প্রতিচ্ছবি। বালের এক জীবন পাইছি। বাল হচ্ছে তাচ্ছিল্যের বহিঃপ্রকাশ। হ্যাঁ, আসছে আমার বাল। বাল হচ্ছে ধন্যবাদের মাধুর্যতা। বিড়ি আনছো, যাক বাল, জীবনটা পাইছিলা। বাল হচ্ছে ভালো এর বিকৃত লিখনে, তাই কেমন আছেন। বাল হচ্ছে প্রেরণার মন্ত্র, কিছু হবে না বাল, প্রপোজ কইরা দে বাল। বাল হচ্ছে জেলাসি, বালটা এত নাম্বার পায় কেমনে। বাল হচ্ছে নস্টালজিয়ার মশলা। বাল কি দিন ছিল স্কুল লাইফে। বাল হচ্ছে টান টান উত্তেজনা, মাইয়াটারে দেখো পুরাই মাথা নষ্ট বাল। বাল হচ্ছে বন্ধুর ভালোবাসা। বাল তুই ফোন ধরস না কেন, কই মুখ ঢুকাইছস বাল। তাছাড়া বালের ফেসবুক, বালের ফ্যান, বালের লাইট, বালের ফোন, বালের চার্জার, বালের খেলা, বালের খাওয়া দাওয়া, বালের দিন, বালের রাত, বালের কারেন্ট, বালের ফল, বালের টিভি, বালের ল্যাপটপ, বালের নেট, বালের সিম, বালের ওয়াইফাই, বালের কলম, বালের জুতা, বালের ড্রেস, বালের ঠান্ডা, বালের গরম, বালের গান, বালের ভালোবাসা ইত্যাদি তো আমাদের নিত্যদিনের অক্সিজেন। আসলে প্রতিটা মানুষই কোনো না কোনোভাবে বালের মায়াজালে আবদ্ধ। কোন বাল বলে যে বাল শব্দটা খারাপ? বাল হচ্ছে একটা শিল্প। বাল হচ্ছে এক শুদ্ধ অনুভূতি। বাল হচ্ছে মনের ভাব প্রকাশের মাধ্যম। তাই আসুন এই বালকে আমরা খারাপ করে না দেখে শিল্প আকারে দেখি। শুনলেন বালের খবর। ধন্যবাদ আনতে বালের রানা।